আসসালামু আলাইকুম, মায়াসু কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আমি ভালো আছি আল্লাহর রহমতে। আপনাদের দোয়ায় আপনারা কেমন আছেন আমাকে কমেন্টস বক্সে জানাবেন। আজ আমি আপনাদের সাথে গরুর মগজ রান্নার রেসিপি শেয়ার করব। আমি এখানে একটি গরুর মগজ নিয়ে নিয়েছি। গরুর মগজ রান্নার রেসিপিটা খুবই সোজা, আপনারা একবার দেখলেই রান্না করতে পারবেন। আমি এখানে একটি মগজের হলুদ, মরিচ, জিরে, ধনিয়ে, আদা, রসুন সব মিলিয়ে নিব। আমি এটা তেলে দেওয়ার আগেই হাত দিয়ে এটাকে আগে মাখিয়ে নিব, মাখিয়ে ভেঙে নিব, কারণ মগজটি চাকচাক থাকলে খাওয়া যাবে না মানে মগজের ভিতরে ভালো মতো ঢুকবে না। মগজটিকে মাখিয়ে নিলে ভালো মানে রান্না করতে ভালো সুবিধে হবে, খেতেও ভালো লাগবে। আমি এখানে সব মশলা দিয়ে নিচ্ছি আগে। দুইটি এলাচি, একটি দারচিনি এখানে আমি একসাথে দিয়ে নিব, লবণও দিয়ে নিব। এবার আমি সব মশলাগুলো সহ মগজটিকে ভালো মতো মাখিয়ে নিব। ভালো মতো ভেঙে নিতে হবে যেন চাকচাক না থাকে। গরুর মগজ রান্না করাটা আসলে খুবই ইজি একটা রেসিপি। আমি আশা করি আপনারা একবার দেখলেই করতে পারবেন। আমার মাখানো শেষ। এবার আমি একটি কড়াইতে তেল, পেঁয়াজ আর টমেটো নিয়ে নিয়েছি। টমেটো কতক্ষণ ভেজে আমি আমার মশলা সহ গরুর মগজটি ঢেলে দিলাম। আমি এখানে 15 থেকে 20 মিনিট কষাবো। ভালো মতো নাড়িয়ে নিব। লবণটা টেস্ট করে নিলাম, লবণ ঠিক আছে নাকি না একটু দেওয়া লাগবে। আপনারাও টেস্ট করে নেবেন, লবণের পরিমাণটি কম বেশি হতে পারে। কতক্ষণ পর পর একটু নেড়ে দেওয়া লাগবে, তা না হলে নিচে লেগে যাবে। দেখুন আমার বলক চলে এসেছে। দেখুন আমি 10-15 মিনিট পরে হয়ে গেল। এখন আমি কাঁচামরিচ কেটে দিয়েছি। কতক্ষণ পর পরই নাড়ানো লাগবে, তা না হলে নিচে লেগে যাবে। আমার গরুর মগজটি রান্না হয়ে গেছে। আমি এখন পরিবেশন করলাম। দেখুন আমার মগজটি রান্না শেষ। আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্টস বক্সে জানাবেন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন সবার সাথে। ভালো লাগলে
লাইক, বেল বাটনটি ক্লিক করে দিবেন। অবশ্যই লাইক দিবেন। আল্লাহ হাফেজ।